গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা বেঙ্গলির অথেন্টিক মাছের ঝোলের রেসিপি। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। অসাধারণ স্বাদে আজকে ট্যাংরা মাছের ঝোল একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন। তো আজকে এই ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছেন। এরপর নিয়ে নিয়েছি কতগুলো ঝিঙে আর বেগুন ডুমো ডুমো করে কেটে। এখানে আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর তারপর কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে ঝিঙেটা আর বেগুনটা ভেজে নেব, কারণ ঝিঙে আর বেগুন কিন্তু প্রচণ্ড নরম হয়, তাই জন্য এটা আগে ভেজে তুলে নিলে একদম ঝোলের সাথে মিশে যাবে না। এই মাছের ঝোলের রেসিপিতে কিন্তু আমি আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন। এরপর আমি সামান্য একটু হলুদ আর 1 চামচ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ঝিঙে আর বেগুনে যেহেতু জল থাকে তাই জন্য এটা চুপসে যায়, ওর জন্য একটুখানি ভাজা হলেই কিন্তু তুলে নেব। ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও বেশ কিছু তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেল দেওয়ার আগে একটা টিপস আপনাদের বলে দিই, যখন তেলটা গরম হয়ে যাবে একটু সামান্য নুন দিয়ে কিন্তু ভাজলে যে কোনো মাছের ছালটা উঠে যায় না এবং মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে ভেজে দেখবেন আপনারাও। আর এদিকে দেখুন ভালো করে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার মধ্যে থাকবে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 3টে শুকনো লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। ব্যাস, এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এই মশলার পেস্ট। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটুখানি কষানোর পরেই দিয়ে দেব 1 চামচ নুন আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এরপর আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। প্রায় 10 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে বেশ কিছুটা ফুটে আসলে দিয়ে দেব মাছগুলো দিয়ে ফোটানোর পরই দিয়ে দেব সমস্ত সবজিগুলো কিন্তু আগে দিলে একদম গলে যাবে, তাই জন্য সবার লাস্টে সবজিগুলো দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। কিন্তু এখানেই কিন্তু রান্নাটা শেষ নয়, এরপরে আরেকটা স্টেপ রয়েছে। দেখুন মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। এরপর অনেকটাই ঝোল রয়েছে, কিন্তু এরপর আরও একটুখানি তেল দিয়ে কড়াইয়ের মধ্যে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা ঢেলে দেব। এতে মাছের ফ্লেভারটাও এনহান্স হয় আর গন্ধটাও এত সুন্দর লাগে যে কি বলবো। এইভাবে মাছের ঝোল করে দেখবেন, একবার খেলে কিন্তু ভুলতেই পারবেন না এর স্বাদ। গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানেই শেষ করলাম আজকে।